গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? চলো আজকে দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি নিয়েছি রুই মাছ, আর মাছের পিসটা দেখেই বুঝতে পারছো বেশ বড় সাইজের ছিল মাছটা। এর মধ্যে একটা পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর টক দই দিয়ে এটাকে 1 ঘন্টার ওপর ম্যারিনেট করে রাখবো। ততক্ষণে আমি এখানে মুসুরির ডালটাকে ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে ভেজে নিতে হবে। তারপর ঠান্ডা করে এরকম দরদরা করে গুঁড়ো করেছি। এরপর মাছটাকে এর মধ্যে কোট করে নিতে হবে, ঠিক যেমনভাবে ফিশ ফ্রাই করা হয়। এই রেসিপিটা কিন্তু ঠাকুর বাড়ির খুবই জনপ্রিয় একটা রেসিপি। এরপর মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজবে যাতে পুড়ে না যায়, আর গ্যাসের ফ্লেমটা লো রাখবে। ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে স্যালাড আর কাসুন্দির সাথে সার্ভ করেছি। একদমই নতুনত্ব একটা রেসিপি, তোমরাও ট্রাই করো, দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হবে পরের ভিডিওতে। বাই।